বিল্ডিং কনস্ট্রাকশন বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের এই চ্যানেলটি সাজানো হবে মূলত বিল্ডিং এবং কনস্ট্রাকশনের যাবতীয় কাজ নিয়ে। একটা বিল্ডিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার যে কাজগুলো করা হয়, এই প্রত্যেকটি কাজ কিভাবে আপনি সুন্দরভাবে করতে পারবেন, কিভাবে আপনি ডিজাইন ধরে সুন্দরভাবে ডিজাইন বুঝে কাজ করতে পারবেন, আমাদের এই চ্যানেলটিতে আলোচনা করা হবে। অনেকেই আছেন নতুন যারা ডিজাইন সম্পর্কে কম বোঝেন, তাদের জন্য আমাদের একটি ডিজাইনের শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি প্রত্যেকটা বিষয় আলোচনা করা হবে। এখানে বিল্ডিংয়ের সকল বিষয়ের এস্টিমেটগুলো আপনাদেরকে শেখানো হবে। এছাড়াও বিল্ডিংয়ের যাবতীয় যত প্রয়োজন একজন সাইট ইঞ্জিনিয়ার হিসাবে আপনার প্রয়োজন হবে, আমি চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে বোঝানোর জন্য। তো সেটার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।